আসসালামাইকুম এভরিওয়ান। আজকে ভিডিও শেষে একটা ইন্টারেস্টিং জিনিস আছে তোমাদের জন্য, আর তোমরা সেটার জন্য অপেক্ষা করো। আর তার আগে গেস করো যে আমি কী নিয়ে আজকে তোমাদের মাঝে এসেছি। হ্যাঁ, আমি অ্যালোভেরা গাছের আপডেট নিয়ে এসেছি। আর আপডেট মানে কী আর বলবো, প্রতিদিনের খবর একই। আর আমার কাছে এত চারা হয়ে গেছে যে আমার কাছে টব নেই, তাই একে ওকে দিয়ে দিয়েছি। আর আমার পুপিকে দুটো চারা দেবো ভেবেছিলাম, তবে আমি যখন আমি ঘুমিয়েছিলাম তখন উনি চলে গেছে, সেজন্য দিতে পারিনি, অনেক আফসোস হচ্ছে। আর এই ড্রাগন গাছটার কাহিনী তো বুঝতে পারছি না, শুধু এঁকে বেঁকে যাচ্ছে সাপের মতো। আর ইন্টারেস্টিং জিনিসটা হলো এই কেশরাজ বা বেঙ্গুরাজ যেটাই বলো, আর এই গাছগুলোর অনেক অভাব। আর তবে এই গাছগুলো অনেক উপকারী, মানে পাওয়া যায় না বলেই চলে। সো আমি ফ্রিতে একটা গাছ পেয়ে গেছি, কতটা সুন্দর দেখো। এটা আমি টবে লাগাবো। আজকের মতো এ পর্যন্ত দেখা হবে পরের মিনি ব্লগে।